উপর বৃদ্ধাচরণ করবে সেদিন তুমি চিরদিনের মতো তোমার কাছ থেকে তুমি পরিত্যাগ করবে জরৎকারু। জরৎকারু আমি কথা দিলাম জরৎকারু, আমার কন্যা যেদিন তোমার উপর বৃদ্ধাচরণ করবে সসম্মানে পাঠিয়ে দাও কৈলাস করে। আমি কথা দিলাম পুত্র, আমি কথা দিলাম। এটা আমিও কথা দিলাম, আপনার ওই কানা কন্যাকে আমি বিবাহ করিব পিতা। চলুন পিতা চলুন, এই মুহূর্তে যাব আপনার সেই কৈলাস মন্দিরে। এসো পুত্র। গৌরী, গৌরী, আরে দেখে এসো গৌরী। আরে এসে এসো গৌরী, বিলম্ব নাই প্রয়োজন, আরে চলে এসো গৌরী। মনি মনসারে বিবাহ হবে, লক্ষ্মী সরস্বতীকে ফুল তুলতে পারো, মালা গাঁথতে পারো, আনন্দ করতে পারো। মাতা আপনি কেমন আছেন মাতা? আমার প্রণাম নিন মাতা। ওরে লক্ষ্মী সরস্বতী, তোমরা কোথায় আছো? তারা করে এসো মা। ওরে বোন আয়, আজ আমাদের দিদির বিয়ে, আজ আমরা ফুল তুলবো আর শুধুমাত্র মালা গাঁথবো। তো তোমরা ফুল তোলো গো, আজ মালা গাঁথো গো, ফুল তোলো গো, তোমরা মালা গাঁথো গো, তোমরা ফুল তোলো গো। আগে মনে মনে সাবে বিহি ফুল তোলো গো, ফুল তোলো গো, তোমরা মালা গাঁথো গো। লক্ষ্মী সরস্বতী করিও হলো গো, গণেশ হলো পুরোহিত মন্ত্র বলে গো। শঙ্খ বাজা মায়ের মাসি করইউলের ধ্বনি, করইউলের ধ্বনি মাগো দাও না শঙ্খের ধ্বনি। আজ কি আনন্দ হচ্ছে দেখো কৈলাস মন্দিরে, শঙ্খ বাজা মায়ের মাসি করইউলের ধ্বনি, তোমরা ফুল তোলো গো। আজ বীর আয়োজনে করি ঘুরি কৈলাস মনে দিরে গো, বীর আয়োজনে করি ঘুরি কৈলাস মনে দিরে গো। কি আনন্দ হচ্ছে দেখো কৈলাস ভাবনে গো, শঙ্খ বাজা মায়ের মাসি করইউলের ধ্বনি গো। দেখতে দেখতে বিবাহ কাজ হইল সম্পূর্ণ, আর বিলম্ব নয়, রেখে আসবে চলুন আমার সেই কন্যা কুঠিরে। জরৎকারু আমিও তাই ভাবছি, দেখতে দেখতে এক সপ্তাহ কাল অতিবাহিত হতে চলেছে, বিলম্ব নাহি তো প্রয়োজন। এসো জরৎকারু, তোমাদের উভয়কে আমি রেখে আসবো তোমার ওই পর্ণ। চলুন পিতা। পিতা আর যেতে হবে না পিতা, এটাই হলো আমার সেই গভীর অরণ্য পর্ণ কুঠির। অপূর্ব তোমার এই পর্ণ কুঠির। জরৎকারু তোমরা উভয় এই পর্ণ কুটিরে থাকো, এখন আমি আসি জরৎকারু। যাওয়ার সময় আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করে যাও পিতা। জরৎকারু বা মনসা, যার পুত্রে তোমাদের উভয়কে প্রাণ ভরে আশীর্বাদ করলাম, তোমাদের দাম্পত্য জীবন যেন মধুময় হয়, মধুময় হয়। জরৎকারু বলুন পিতা। আমার এই কন্যাকে তোমার হস্তে আমি তুলে দিয়ে গেলাম, শত অপরাধ তুমি ক্ষমা করে দিও, সুখে দুঃখে মনসার পাশে তুমি থাকো, কোনোদিন অন্যথা করো না জরৎকারু। ওরে হতভাগী, নারীর জীবনে স্বামীর ঘর হলো স্বর্গ, স্বামী যে মতো আদেশ করবে নত শিরে করিবি পালন মা, অন্যতা করিস না বা অন্যতা করিস না, তোর পিতার মুখ যেন উজ্জ্বল থাকে সময়। আসি রে মা। মনসা
মনসা, কেন বৃথা দুঃখ করছো মনসা? এমন করে চোখের জল ফেলো না গো। সবসময় জানবে, নারী হয়ে যখন পৃথিবীর বুকে জন্ম নিয়েছো, আপন জনকে পর করে দিয়ে যে পরকে আপন করে নিতে হয় মনুষ্য। জানো মনুষ্য, ব্রতচারী ব্রহ্মচারী জরৎ করো আমি আজীবন আমি করিয়াছিলাম প্রতিজ্ঞা, কোন নারীর মুখ আমি দর্শন করিব না। কিন্তু নিয়তির কি পরিহাস দেখো, আজ আমি নারীর প্রেমে মত্ত হয়ে সংসার ধর্ম করতে। জানো মনুষ্য, বিবাহ কালে কোনো না কোনো কিছু উপহার দিতে হয় তোমার। আমি তো ব্রতচারী ব্রহ্মচারী, কি আর দেব তোমায় মনুষ্য? আমার এই পাতার কুঠির ছাড়া তোমাকে যে আর কিছু দেওয়ার নেই গো মনুষ্য। স্বামী গো, আজ তুমি এমন করে কেন বলছো? ওগো, আজ দেখো তোমার এই পাতার কুঠির আমি কত আপন করে নিয়েছি। মনুষ্য, তুমি পারবে তো? তুমি পারবে তো আমার এই পাতার কুঠিরকে আপন করে নিতে? তুমি পারবে তো আমায় ভালোবাসতে? তুমি পারবে তো আমার আপন করে নিতে? বলো না মনুষ্য, তুমি আমায় কতটা ভালোবাসবে? স্বামী, তুমি শুনতে চাও? বলো না তোমার এই পাতার কুঠির আর তোমাকে আমি কতটা ভালোবাসি? বলো না মনুষ্য। স্বামী, এই আসবে কিসে লাগা মোর জীবনে, আসবে কিসে লাগা মোর জীবনে। স্বামী গো, মিলানের সাথ জাগে বন্ধু তোমারি শানে, এই কুঞ্জবনে মিলনের সাথ জাগে। আসিবে কিসে লাগার মোর জীবনে, আসিবে কিসে লাগার মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জবনে তোমার শানে, মিলনের সাথ জাগে বন্ধু। বুকের ভিতরে ছোট একটা মন, সে মন চাই শুধু তোমাকে। তাই স্বামী, বুকের ভিতরে ছোট একটা মন, সে মন চাই শুধু তোমাকে। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে। স্বামী গো, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জবনে তোমার শানে, মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে আজ আজ আমি ভীষণ ভীষণ খুশি মনুষ্য। স্বামী গো, তোমার মতো জীবন সঙ্গিনীকে পেয়ে আমার জীবন ধন্য হলো মনুষ্য। তাই বুঝি? ও মনুষ্য, আমার এই গভীর অরণ্য আমি তোমাকে ভালো করে পরিদর্শন করে দেখাবো মনুষ্য। তোমাকে নিয়ে চললাম গভীর অরণ্য। আমি যে বড় ক্লান্ত, আর আমি পথ চলতে পারছি না। ও কি আমার লোল্লাটা ধর্ম ধরছে না কেন? এখন আমি কি করি?
আমার এই লল্লাটে ধর্ম এই নীতিকে আমি ছিটিয়ে দিলাম। কে কি করিল এই সৃষ্টি আমাকে পৃথিবীতে? দেবীকে আমি দেবীকে সৃষ্টি করিয়েছি মা। ওগো পিতা, তুমি আমার পিতা, হ্যাঁ। প্রণাম করো গ্রহণ। কল্যাণ হোক। ওগো পিতা, জন্মানোর সঙ্গে ওনার নামের প্রয়োজন, কি বা মোর নাম? ছেড়ে মা, এক কন্যা বিদায় দেন না আসছে আর এক কন্যা উদ্ভব। আমার এই লল্লাটে ধর্ম হয়েছে তোমার জনম, তাই তোমাকে নাম দিলাম নেত রজকি। নাম দিয়েছো এত রজগুনি, কি বা মোর কর্ম আর কোথায় মোর বসতি? সরমা, তোমার হইতে হবে রাজত্বের সৃষ্টি, তুমি কাচিবে দেবতার অম্বর, তোমার বসতি হবে সিজুয়া শিখর পর্বতে মা। পিতা, প্রাণ ভরে করো আশীর্বাদ, আমি এখন আসছি। দাঁড়িয়ে যাও মা, কিছুদিন পরে তোমার নিকট যাবে তোমার এক ভগ্নী, নাম তার মনসা। তোমার বুদ্ধির বলে পূজা পাইবে মা বিশ্ব চরাচরে মা, বিশ্ব বেশ চরাচরে। পিতা, তাই হোক। মনসা, যার পূর্বে আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম মা। আজ থেকে হও তুমি বুদ্ধিমতী। বেশ পিতা। ও মনুষ্য, কেমন লাগছে আমার এই কবির অরণ্য? ওই তাকিয়ে দেখো মনুষ্য, ওই তাকিয়ে দেখো কেমন ভমরা গুনগুন করে গান গেয়ে উড়ে যায়। ও মনুষ্য, ওই দেখো ময়ূর কেমন পেখম তুলে নৃত্য করছে। এত সুন্দর প্রকৃতি দেখে আমার মন কি বলে যেন, কি বলে না? এই ছন্দ কি আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দ মাঝি যায় ঝরনারা ছুটে যায় পেরিয়ে যায়। এই ছন্দ কি আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দ মাঝি যায় ঝরনারা ছুটে যায় পেরিয়ে যায়। এই ছন্দ কি আনন্দ। আমারও প্রেম হৃদয় জাগায়, পরকে আপন করে নেয়। তখন মনে সবখানে যে উজাড় করে দিতে চায়। আমারও প্রেম হৃদয় জাগায়, পরকে আপন করে নেয়। তখন মনে সবখানে যে উজাড় করে দিতে চায়। ভেঙে যায় আঙুলে ছড়ানো চুল তার চাঁদ। এই ছন্দ কি আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দ যায় ঝরনার ছুটে যায় পেরিয়ে যায়। এই ছন্দ কি আনন্দ, এই ছন্দ কি ও মনুষ্য, স্বামী, কত শ্রমে আমি বড় ক্লান্ত মনুষ্য, তাই মনে আশা কি আছে। ওই একটা বট বৃক্ষ গাছ দেখতে পাচ্ছ, ওই বট বৃক্ষ তলে তুমি উরু বিস্তার করো। তোমার উরুতে মাথা রেখে ক্ষণকালের জন্য যাব আমি নিদ্রায়। স্বামী, এই কথা বেশ, তাই যদি হয় এসো স্বামী। শোনো মনুষ্য, যার পূর্বে আমি তোমাকে একটা সাবধান করে দিয়ে যাই, কোনো কিছুর বিনিময়ে মম শির তোমায় ধুলায় রাখিবে না মনুষ্য। কথাটা যেন মনে থাকে। এসো মনুষ্য। এসো স্বামী। স্বামী, এসো স্বামী, আমি তোমার মস্তকে
হস্ত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও স্বামী, তুমি ঘুমাও, এ ঘুমাও স্বামী, ঘুমাও গো। ওই ঘুমের পরি ঘুম দিয়ে যাগো, আমার স্বামীর জন্য এলাম বনরাজে। ঘুমাও স্বামী, ঘুমাও, ঘুমের পরি ঘুম দিয়ে যাগো, ওহো আমার স্বামী জহনে এলাম বনমাঝে, আমার স্বামী জহনে এলাম বনমাঝে। ফুলের মতো খেয়ে ভ্রমণ, যাও কেন পাহাড়ে বন ফুলে মালা গেতে, দেব স্বামীর গহালে বহন মাঝে। ঘুমাও স্বামী, ঘুমাও, ঘুমের পরি ঘুম দিয়ে যাবে গো, ওহো আমার স্বামী জহনে এলাম বনমাঝে, আমার স্বামী জহনে এলাম বনমাঝে, আমার স্বামী জহনে এলাম এই অসময় আমার আমার চোখে নিদ্রা, আমি যে কিছু বুঝতে পারছি না। মনুষ্য কত অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে গেছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। আমি কি করছি, আমি কি করতে চলেছি? ব্রতচারী ব্রহ্মচারী জরৎকারু আমি নারীর প্রেমে মত্ত হয়ে সংসার ধর্ম করতে চলেছি। আমি কি ভুল করেছি? আমি যে পাপে পরিপূর্ণ হয়ে যাব, তাহলে তাহলে এখন আমি কি করব? এখন আমার কি করা উচিত? এখন না, নারীর প্রেমে আমি মত্ত হব না। এই নারীকে ছলে বলে কলে কৌশলে আমার কাছ থেকে পরিত্যাগ করতে হবে, মায়াজাল ষড়যন্ত্র করতে হবে। এ নারীর মাথায় মিথ্যে কলঙ্কর বোঝা চাপিয়ে দিয়ে আমার কাঠ হতে আমি দূর করে দাঁড়িয়ে দেবো। সূর্যদেবকে করো আচ্ছাদন, গগন মন্ডলে উদিত হোক সুন্দর ধ্রুবতারা, মাঝে নেমে আসুক অন্ধকারের জবনিকা। ওই তো চারিদিক কেমন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর বিলম্ব করবো না, আর বিলম্ব করবো না। আবার চুপে চুপে আবার মনসার কাছে গিয়ে আমি ঘুমিয়ে যাব, তবে তো হইবে আমার মন আশা পুরাণ। মনসা, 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 একে
প্রথমে এই অসময় আমায় নাম ধরে কেন রাখছো? আমি যে সন্ধ্যা দেবী মা, সন্ধ্যা দেবী মা, আমাকে কেন রাখছো মা? তাকে দেখো চতুর্দিকে কেমন সন্ধ্যা অতিবাহিত হতে যায়। প্রত্যেকটি মা মাসি যায় তুলসী তলায় প্রদীপ দিতে। আজ তুমি আমায় সন্ধ্যা দেবে না মা? মাগো, আজ তুমি দেখো না মা, আমার স্বামীর মস্ত আমার যে উরুস্থলে রয়েছে মা, আজ তুমি বলতে পারো আমি তোমার কেমন করে সন্ধ্যা দিতে যাব মা? মনসা, তোমার স্বামীর মস্তক ভূমিতে রেখে আজ তুমি আমায় সন্ধান করে যাও। মাগো, আমি পারবো না মা। আজ তুমি কেন বুঝতে চাইছো না মা? স্বামী যে আমাকে অভিশাপ দেবে মা। তাহলে শোনো মনসা, যে স্বামী নিয়ে তোমার এতই অহংকার, এতই তোমার গর্ব, যে স্বামীর কারণে আজ তুমি আমাকে সন্ধ্যা দেবে না, আমাকে ফিরে যেতে বলছো, আজ আমি তোমার সেই স্বামীর সংসারে দেব অভিশাপের ছায়া। না মা, না, তুমি কি বলছো? ওগো সন্ধ্যা দেবী, তুমি দাঁড়িয়ে যাও মা, আমি আমি আসছি মা, আমি তোমার সন্ধ্যা দেবো মা, আমি তোমার সন্ধ্যা দেবো। স্বামী! ওগো স্বামী, তুমি যেন আমাকে ভুলে বোঝো না গো। আজ দেখো না, আমার এই সংসারের জন্য, তোমার মঙ্গল কামনার জন্য আমি যাচ্ছি সন্ধ্যা দেবীকে সন্ধ্যা দিতে। তুমি যেন আমাকে ভুলে বোঝো না, স্বামীকে আমায় তুমি ভুলে বোঝো না।